আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি অনেকটি ফোন, স্যামসাং m02s। এটা হ্যাং লোগো প্রবলেম, ফার্স্ট লোগো। এটা কমন ইস্যু, বর্তমানে ম্যাক্সিমাম ফোনেই হ্যাং লোগো আসে। তো এটা আমরা সিপিইউ রিভল করব। অন করার চেষ্টা করেছি, চার্জ নেই ব্যাটারিতে। দেখুন ফোন অন হয়েছে, কিন্তু এটা ফার্স্ট লোগোই থাকবে m02s। এটা বর্তমান কমন ইস্যু, স্যামসাং বলেন, এমআই বলেন, বেশ কিছু ফোনে এটা 130 মিলিঅ্যাম্পিয়ার কারেন্ট স্টক হয়ে গেছে। এটা তো কিছুই করার নেই, জাস্ট সিপিইউ রিকল করব, এতটুকুই। তাতেই হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে শিল্ড পুরোটা কেটে নেওয়া যেত, যদিও প্রয়োজন হয় না। শিল্ড পুরোটা না কেটে আমরা এটা উঠাতে পারবো। ইএমএমসির উপরে কিছু দিয়ে ব্লক করে নেবেন, তা না হলে আপনাকে ইএমএমসি উঠাতে হবে। আর এটা ফার্স্ট টাইম প্রিহিট করবেন। প্রিহিট করলে আপনার মোটামুটি 250 ডিগ্রিতে আপনি মিনিট খানির মতো প্রিহিট করে যখন 350 বা 360 টেম্পারেচার শুট অ্যাপ্লাই করবেন, তখন দেখবেন যে অনেক ইজিভাবে আপনার আইসি, যেটা সিপিইউ হোক বা ইএমএমসি হোক বা অন্য কোনো আইসি হোক, বড় আইসি, সেটা ইজিভাবে উঠে যাবে। আর এই পেস্টটা খুব সফট একটা পেস্ট। এটা ব্ল্যাক পেস্ট হওয়া সত্ত্বেও খুব নরম, কাজ করতে খুব কষ্ট কম হয়, ইজিলি কাজ করা যায়। আর এইখানে সিপিইউর একটা ক্যাপাসিটার উঠে গেছে, এটা তেমন প্রয়োজন হয় না, এটা ছাড়াই ফোন অন হবে। অনেকে ফার্স্ট টাইম দেখা গেল সিপিইউ ওঠানোর পরে টেনশনে পড়ে যায়, হ্যাঁ এটা কই গেল বা হারিয়ে গেল বা ভেঙে গেল। আসলে এরকম কিছু, একটা ক্যাপাসিটার উঠে গেছে, এটা আমরা পরে লাগিয়ে নেব, পাশে রেখে দিলাম। আর এই গুলো পরিষ্কার করার সময় আপনাকে যতদূর সম্ভব যতটা সুন্দরভাবে পরিষ্কার করা যায় সেটা করবেন। তা না হলে যদি একটা বলের নিচে কোনো রকম গুলো থেকে যায়, আপনাকে দ্বিতীয়বার আইসি উঠানো লাগতে পারে। এই জন্য যতদূর সম্ভব পারবেন ক্লিয়ারভাবে কাজ করার চেষ্টা করবেন, পরিষ্কারভাবে। একবারেই ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে পরিষ্কারের বিষয়টা খুব মাথায় রাখবেন। আর ডিসোল্ডার উইক যখন কাজ করবেন ডিসোল্ডার উইক দিয়ে, তখন খুব জোরে প্রেশার না ক্রিয়েট করে ইজিলিভাবে হালকা হাতে কাজগুলো করবেন, তাহলে প্রিন্টগুলো উঠে যাবে না। তা না হলে অনেক সময় দেখা যায় যে আপনার প্রিন্টগুলো উঠে যায়, বা যে মাস্কিং থাকে সেই মাস্কিংগুলো উঠে যায়। ইজিভাবে হালকা হাতে করবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আমাদের পরিষ্কার করা হয়ে গেছে, তারপরও কিছু ডাস্ট আছে, এটা আমরা পরিষ্কার করে নেব। হটগান দিয়ে যখন গুলো ক্লিন করবেন, তখন টেম্পারেচার 250-তে রাখার চেষ্টা করবেন, কারণ গুলো ক্লিন করার সময় আপনার 360 ডিগ্রি টেম্পারেচার রাখার কোনো প্রয়োজন নেই।
হয়ে গেছে, আমাদের ম্যাক্সিমাম ক্লিন করা হয়ে গেছে। তারপরও সাইডে কিছুগুলো থেকে যায়, এগুলো ক্লিন করে নেবেন, তা না হলে আইসি ঠিক মতো বসে না। আমাদের মাদারবোর্ড ক্লিন করা হয়ে গেছে, এখন আমরা আইসিটা ক্লিন করবো, সিপিইউ। সেম জিনিস মাথায় রাখবেন, পরিষ্কার করার সময় কখনো প্রেশার ক্রিয়েট করবেন না, হালকা হাতে কাজ করার চেষ্টা করবেন, তাতেই ভালো ফলাফল পাওয়া যায়। আপনার এইখানে আরেকটা জিনিস হেল্প করবে আপনাকে, সেটা হচ্ছে যদি কোনো দেখেন যে হালকা কোনো গুলো থেকে গেছে বা কোনো, যে দেখেন আমার অনেকগুলো বল ডার্ক হয়ে আছে, এগুলো ক্লিন করার জন্য যে স্টিলের ব্রাশ পাওয়া যায়, সেটা থিনার দিয়ে হালকা করে ঘষে নেবেন, দেখবেন সব ক্লিয়ার হয়ে গেছে। এটা থিনার আমি অকটেন ইউজ করি, বা থিনার যেটা ইউজ করে সেটা দিয়ে হালকা করে ঘষে নেবেন, দেখবেন যে আপনার আইসিটা পুরো ক্লিয়ার হয়ে গেছে এবং শাইনিং হয়ে গেছে। কোনো ব্ল্যাক থাকলে সেটা আর অনেক সময় দেখা গেল, এটা যদি পরিষ্কার না করেন আপনি রিবল করার সময় দেখবেন যে কিছু কিছু বল উপরে উঠে আছে, ঠিক মতো বসে নাই। আর নতুনরা যখন আইসি রিভলভ করবেন তখন দেখবেন যে অনেক প্রবলেম হয়। এটা আসলে বলে ঠিক করার মতো কোনো অপশন নাই, এটা আপনাকে অনেক পরিমাণ চেষ্টা করতে হবে, অনেক পরিমাণ ট্রাই করতে হবে। ট্রাই করতে করতে দেখবেন একসময় আপনার হাত ঠিক হয়ে গেছে। একবার দুবারে চিন্তা করবেন যে আমি একবার দুইবার 10বার ট্রাই করেছি, হয় না। এটা আসলে একবার দুইবার 10বারে হয় না, ট্রাই করতে থাকবেন, আস্তে আস্তে হয়ে যাবে। এটা যখন রিভলভগুলি করবেন তখন স্টেনসিল খুব বেশি প্রেশার ক্রিয়েট করবেন না, হালকা হাতে ধরবেন এবং অনেকক্ষণ যাবৎ পেস্টগুলো নিয়ে আইসির ভিতরে ঢোকানোর চেষ্টা করবেন না। একবার দুইবারে দেখবেন যে হয়ে গেছে, তা না হলে কিছু বড় হবে, কিছু ছোট হবে, কিছু উপর দিয়ে উঠে চলে আসবে, অনেক প্রবলেম হয় নতুনদের বেলায়। যারা করতে পারেন তাদের তো কোনো সমস্যা হয় না। দেখেন একটা বল আমার মিসিং হয়ে গেছে, বসেনি। এটাকে আবার নতুন করে রিভলভ করতে হবে না, আমরা এটাকেই করতে পারবো। জাস্ট আপনি জায়গা মতো বসে আবার একটু হিট অ্যাপ্লাই করবেন, দেখবেন হয়ে গেছে। আমাদের কাজ শেষ অলমোস্ট, এখন আমরা শুধু আইসিটা বসাবো। অ্যালাইনমেন্টটা মাথায় রাখবেন, সুন্দর মতো অ্যালাইনমেন্ট করবেন, তা না হলে দেখবেন যে আইসি এদিক ওদিক চলে গেছে, ব্যাকাতারা হয়ে যাবে। আমাদের আইসি বসানো কমপ্লিট, এখন আমরা চেক করব।
দেখুন আলহামদুলিল্লাহ এই ফোনটি আমার কাছে আসার আগেও কয়েকজন ফ্ল্যাশ করা ট্রাই করেছে হ্যাং লোগো দেখে, কিন্তু হয়নি আসলে। এটা ফ্ল্যাশ করলে হয় না, এটা রিবল করাই লাগে ম্যাক্সিমাম। আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি হয়ে গেল। আশা করি কিছু না কিছু শিখতে পেরেছেন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্যে, এতক্ষণ সঙ্গে থাকার জন্যে। আসলে এটা আমার নতুন চ্যানেল বলা চলে। আমি এর আগে কখনো ভয়েস অ্যাপ্লাই করিনি, যেই কারণে ভয়েস অ্যাপ্লাই করতে গেলে কিছু আনইজি ফিল হয়, যেটা কিছু মনে করবেন না দয়া করে। ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্যে। এটা এফআরপি লক করা আছে, এফআরপি লকটা খুলে দিতে হবে। টেস্ট পয়েন্ট আছে যেহেতু, এটা খুলতে আমাদের তেমন কোনো সমস্যা করতে হবে না। আনলক টুল দিয়ে ইজিভাবে করা যায় এগুলো। জাস্ট টেস্ট পয়েন্ট ধরে আপনি ইরেজ এফআরপিতে ক্লিক করলে হয়ে যাবে। এফআরপি ইরেজিং কমপ্লিট। আলহামদুলিল্লাহ ফোনটি সাকসেস হয়ে গেছে।